মানুষের কঠিন সময়ে ভালোবাসার বার্তা নিয়ে পাশে দাঁড়ায় মানুষ। ভয়ঙ্কর ভূমিকম্পের পর তুরস্কের পাশে যেভাবে গোটা বিশ্ব দাঁড়িয়েছে তাই প্রমাণ করে অনন্য ভালোবাসার। তবে একই রকম ভূমিকম্পের মুখোমুখি হয়েও পর্যাপ্ত সহায়তা পাচ্ছে না সিরিয়া। তাহলে কি সিরিয়াকে ভুলে গেছে বিশ্ব? এমনটাই অভিযোগ সিরিয়ার নাগরিকদের। শক্তিশালী ভূমিকম্পের পর পেরিয়ে গেছে এক সপ্তাহ, বেড়েই চলেছে লাশের স্তূপ। ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় এলাকা বিদ্রোহীদের নিয়ন্ত্রণে, তাই সেখানে পৌঁছায়নি পর্যাপ্ত ত্রাণ সহায়তা। খারাপ সময়ে আন্তর্জাতিক সম্প্রদায়কে পাশে না পেয়ে স্থানীয় লোকজনের মধ্যে ক্ষোভ বাড়ছে। ধ্বংসস্তূপের সামনে দাঁড়িয়েছিলেন সিরিয়ার সামার্দা শহরের বাসিন্দা আবদেল মোনেম কাশেম। অসহায় দৃষ্টিতে তিনি বলছিলেন, গোটা বিশ্ব সিরীয় নাগরিকদের কথা ভুলে গেছে। ইউরোপ কিংবা অন্য কোনো দেশে এমন ধ্বংসযজ্ঞ হলে বিশ্বের সবাই মিলে হতাহত লোকজনকে উদ্ধারে ঝাঁপিয়ে পড়তেন। এখানে কি হচ্ছে সেটা নিয়ে কারো মাথা ব্যথা নেই। গত 6 ফেব্রুয়ারি ভোরে তুরস্ক ও সিরিয়ায় 7.8 মাত্রার শক্তিশালী ভূমিকম্প হয়। ভয়াবহ এই দুর্যোগে এখন পর্যন্ত 36,000-এর বেশি মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে সিরিয়ায় 4,614 জন নিহত হয়েছেন।